আমি বলে বোঝাতে পারছি না যে কি ভালো লাগছে। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তিস্তার জলটা সবসময় আমাকে মুগ্ধ করে। পাহাড়ের এই রাস্তা দিয়ে 5খানা বাইক পরপর যাচ্ছে, দারুণ আনন্দ হচ্ছে। আমি একটু ইমোশনালও হয়ে পড়েছি। কত দিনের স্বপ্ন ছিল যে বাইক নিয়ে শিলিগুড়ি পর্যন্ত আসবো, সেটাই ভাবতে পারিনি। সেখানে সিকিমের দিকে যাচ্ছি। ঘুম অনেক ভোরেই ভেঙেছে, উঠেছি 7:30টার সময়। আর এখান থেকে পুরো পাহাড়ের রেঞ্জ দেখা যায়। দেখো পুরো রেঞ্জটা এখান থেকে দেখা যায় শিলিগুড়ির এই জায়গাটা থেকে। ভোরবেলা শুনছি কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল এখান থেকে, মানে হালকা একটা চূড়াটা। তোমার নামটা একটু বলো আমাকে। কি গাচ্ছে ও এখন খেলায় বিজি, ও নাম বলবে না। রিয়ানদীপ ওর নাম, ঠিক আছে। অনেক কষ্টে ও বললো আমাকে নামটা। কিন্তু টাটা করে দাও সবাইকে এখানে। এদিকে আমাদের মামি পুরি বেলছো, তুমি ভাবতে বসে গেছি। দিদিকে একটু নিয়ে নি। দিদি দেখো এক থালা পুরি, ছোলার ডাল। তোমরা নিয়েছো পুরি, আমার জন্য যেহেতু একটু গ্যাস হয়ে যায়, আমার জন্য রয়েছে এর মধ্যে রুটি। পটাপট খেয়ে বেরিয়ে পড়বো। হেলমেটটা না, অনেকের কমপ্লেন ছিল যে হাওয়া টানে, অনেকটা হাওয়া টান ছিল। এটা অ্যাডজাস্ট করা যায় এখান থেকে, অ্যাডজাস্ট করে নামিয়ে একদম দেবে। তারপরে যখন নামিয়ে দিলাম, তারপর আমি 107-এর উপর স্পিডে চালিয়েছি, এক ফোঁটা হাওয়া কিন্তু আমার লাগেনি। আমরা এখন জ্যাকেট প্যাকেট পরে রেডি, এবার আমরা বেরোবো। ও আগের থেকেই টাটা করে দিচ্ছে সবাইকে। টাটা। হ্যাঁ, সবাই গিয়ার আপ হয়ে রেডি। আজকে ব্লগের ইন্ট্রোটা সবাই একসাথে দেবো। নমস্কার, আমি প্রিয়, আমার ব্লগার বাবু। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। চলো, আজকে আমাদের গন্তব্য হচ্ছে মাঙ্গান, যেটা শিলিগুড়ি থেকে 128 কিলোমিটার। সময় দেখাচ্ছে 4.5 ঘন্টা, সেটা ধরে নাও 5-6 ঘন্টা, কারণ মাঝখানে আমরা লাঞ্চ করব, ছবি তুলবো, ড্রোন শট নেব। আর সামনে বাকি যারা রাইডার ছিল তারা জয়েন করেছে, এই একটা বাইক আর সামনে আরেকটা বাইক। আমরা সেবক রোড দিয়ে যাব, যে রোড দিয়ে এতদিন পর্যন্ত প্রত্যেকবার শিলিগুড়ি থেকে ট্রেনে নেমে 4 চাকা করে গেছি। এই প্রথমবার 2 চাকায়, তা আবার আমার রাজামশাই, মানে আলাদাই একদম ইমোশন, আলাদাই ভালো লাগা। সামনে দেখতে পাচ্ছ শিলিগুড়ি থেকে কি সুন্দর পাহাড়ের রেঞ্জটা দেখা যায়, আর পাহাড়ের পিছনে সাদা সাদা মেঘও দেখা যাচ্ছে। দারুণ লাগছে, দারুণ লাগছে। ওপর থেকে বড় বড় গাছ, রোদটাও সুন্দর, দারুণ একটা আবহাওয়া, আর পরিবেশটা হাওয়া দিচ্ছে বলে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। ওফ, আমি বলে বোঝাতে পারছি না যে কি ভালো লাগছে। এখান থেকে গ্যাংটক 104 কিলোমিটার, কালিম্পং 54 কিলোমিটার। ওফ, গাছগুলোকে দেখো ওপরের। আর আলো ছায়া রাস্তা আমার বরাবরই খুব ভালো লাগে। এই আলো ছায়া, আলো ছায়া, আলো ছায়া, আলো ছায়া, দারুণ। এরকম সুন্দর রাস্তায় বাইক চালানোর মজা যারা বাইক নিয়ে আসেনি তারা কোনোদিনই পাবে না। সবাইকে বলবো যারা বাইক চালাতে ভালোবাসো, পাহাড়ে গাড়ি করে না ঘুরে বাইকে ঘোরো। উফ, এখানে গাড়ি এমনিতেই 60-70-80-তে চলছে। তবে সিকিমের যেসব গাড়িগুলো আসে ট্রাভেল কার, সেগুলোর লিমিট দেওয়া থাকে 60, তার বেশি সেখানে স্পিড ওঠে না। উফ উফ উফ, আজকে মনে হচ্ছে মোটোব্লগ আমি সারাদিনই করবো, এত সুন্দর রাস্তা। ভিডিওটা একটু বড় হতে পারে, পুরোটা দেখো যদি ভালো লাগে। Sun's coming up like the day before. You're like a stone on my pillow. I don't make a sound when I shut the door. এই জায়গাটা দেখো, পুরো উপর পর্যন্ত গাছ দিয়ে পুরো জায়গাটা ঢাকা, আলো পৌঁছাচ্ছেই না। We can spend all day in there. গাড়িগুলো এখানে পার্ক করে দিয়েছি, এদিকের ভিউটা একটু তোমাদেরকে দেখাই। ওফ, কি এটা, ওখানে একটা ব্রিজ। আর তিস্তার জলটা সবসময় আমাকে মুগ্ধ করে। নীলাভ এই জলটা, আর পেছনে পাহাড়। এই ভিউয়ের জন্য আমি বাড়ির থেকে হাজার কষ্ট করে আসতে রাজি। তো এদিকে ভিক্টর দা, এখানে আরও 2জন রয়েছে। এখানে আমার বাইকটা, পেছনে রয়েছে দেবজ্যোতি, আর সামনে আরেকটা বাইক রয়েছে। হ্যাঁ, 5 জনের টিম। পাহাড়ের এই রাস্তা দিয়ে 5খানা বাইক পরপর যাচ্ছে, একটা অদ্ভুত দারুণ আনন্দ হচ্ছে।
আমার কথাবার্তা থেকে বুঝতে পারছো আমি একটু ইমোশনালও হয়ে পড়েছি, মানে ভালো আনন্দে ইমোশনাল, ঠিক আছে। একটা আলাদাই অনুভূতি। কত দিনের স্বপ্ন ছিল যে বাইক নিয়ে শিলিগুড়ি পর্যন্ত আসবো, সেটাই ভাবতে পারিনি। সেখানে নর্থ বেঙ্গল পেরোচ্ছি এবং আমরা সিকিমের দিকে যাচ্ছি। ও দারুণ, মানে একদম আলাদাই। ও আমি লাস্টে কেন, আমি আগে যাব, হবে না। ও চলে এসেছি আমরা করোনেশন ব্রিজে। আগের বার করোনেশন ব্রিজে উঠিনি, এবার উঠেছি। ও এখান থেকে ভিউটা কি দারুণ। ও হো ও হো। প্রচুর ড্রোন তুলেছে একদম মন ভরে। আগেরবার যখন সিকিম এসেছিলাম তখন এত সুন্দর শট নিতে পারিনি। এবারে শটগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর আমাদের 3 জন আরো সদস্য যারা জয়েন করেছে তাদের সাথে পরিচয় করিয়ে দিই। তোমার নামটা প্রথমে বলো। শুভজিৎ ঘোষ। তোমার শালা মনে হয় আমার ভিডিও দেখে। সুমন তুমি যদি দেখো কমেন্ট করবে। হ্যাঁ জিক্সার চালাচ্ছ। তোমার পেছনে কি তুমি তুলিয়ান? তোমার নামটা একটু বলে দাও। আমার নাম সাবিউল হাসান। শুভজিৎ ঘোষ আমার ছোটবেলা চাট্টিপাড্ডি। সাবিউল দা বলবো, শুভজিৎ দা বলবো, ঠিক আছে? তোমার থেকে বড় হবে আই গেস। আর তোমার নামটা একটু বলে দাও। মোহাম্মদ আরিফ হোসেন। আমি বলবো আরিফ দা বলবো। হ্যাঁ অবশ্যই আরিফ দা, ঠিক আছে। তোমার বাইক হচ্ছে রয়্যাল এনফিল্ড সুপারনোভা। আচ্ছা সুপারনোভা, ঠিক আছে। 3 জনেই পরিচয় করে দিলাম। এবার আমরা সোজা বেরিয়ে পড়ছি। অবশ্যই, ঠিক আছে, ফুল জোশ। চলো। শুধুমাত্র ড্রোন শট নেওয়ার জন্যই আমরা এই রাস্তা দিয়ে এসেছিলাম। আমাদের আসলে ওই দিক দিয়ে বেরিয়ে যেতে হবে। আরেকবার তোমাদের ব্রিজটা দেখাচ্ছি সেই সুযোগে। দেখো আমাদের রাইডিং গ্রুপের লাইন আপও ঠিক হয়ে গেছে। আমার সামনে আছে যারা, তারা আমার পেছনে থাকবে। আমি থাকবো 2 নম্বরে, দেবজ্যোতিরা থাকবে 3 নম্বরে, 1 নম্বরে থাকবে ভিক্টর দা যে লিড করবে, আর তারপরে 4 আর 5 থাকবে বাকি 3 জন দাদা যাদের সাথে আলাপ করলাম তারা। আমি সেকেন্ডে থাকছি, কারণ হচ্ছে আমাকে দেখতে হবে কোথায় থাম্বনেইলটা তোলা যায়। হ্যাঁ, এই রাস্তাটা একটু অফরোড, একটু গ্র্যাভেলস আছে, এখানে দেখে শুনে চালাতে হবে, ব্রেকিং কম করতে হবে। আর পাহাড়ি রাস্তায় আমাদের টিপস দেওয়া হয়েছে যত পারবো কম ক্লাচটা ইউজ করব, যাতে ক্লাচ প্লেট ঠিক থাকে। এই রাস্তার ভিউটা দেখো, পুরো রাস্তাটা ওই দিক থেকে আসছে। ডান দিকে আমাদের রয়েছে তিস্তা, আর এখানে রয়েছে প্রচুর বানর। এই বাঁদরগুলোর জন্য আমার ড্রোন ওড়াতে হেভি চাপ লাগছিল। রাস্তাগুলো দেখো পুরো এঁকে বেঁকে যাচ্ছে। এতক্ষণে একটু গাড়ির ঝঞ্ঝাট কমেছে, একটু ফাঁকায় চালাতে পারছিলাম। বলতেই আবার গাড়ি চলে এসছে। দেখো এই আবার একটু ফাঁকা হলো।
আর বেশ হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে। এতক্ষণ পাহাড়টাতে উঠছিলাম, এবার পাহাড়ে ঢালবে নামছি। দেখো রাস্তাটা হালকা স্লোপ দিয়ে নেমে যাচ্ছে, তোমরা হয়তো গোপ্রোতে বুঝতে পারবে না। শুরুতে চালাতে একটু অসুবিধা হচ্ছিল, এখন একটু বেটার লাগছে। এখন আমার হাতটা আরেকটু সেট হয়েছে, তো এখন একটু মোটরব্লগ করার ইচ্ছা জেগেছে। দেখো এর আগে তো আমি পুরুলিয়াতে বাইক চালিয়েছি, সেটাও পাহাড়ে, কিন্তু এরকম বড় পাহাড়ে এই প্রথম। এখনো অবধি অফরোড আসেনি, সুন্দর রাস্তা, এক ফোঁটা এনার্জি কম হয়নি। আগের দিন চালিয়ে একটু হাত ব্যথা হয়েছিল, সেটা এখন কমে গেছে। দেখো এই দিকটা অন্ধকার ছায়া, ওদিকটা আবার রোদ, কি অপূর্ব। আবার আমরা তিস্তা নদীর পাশ দিয়ে যাচ্ছি। ডান দিকে একটা ভালো ভিউ পাওয়া যাচ্ছে, আমি দেখানোর চেষ্টা করছি যতটা দেখা যায়। বাপ রে বাপ, এই রাস্তাটা ঢালাই নামছে, বিশাল ধুলো, বড় গাড়িগুলো না ধুলো ওড়াতে ওড়াতে নামছে। ওভারটেক করলে বাঁচি। রাস্তাটুকু খারাপ, ওরে খালি লাফাচ্ছি রাস্তায় চলাতে গিয়ে। ওই আবার ধুলো ওড়ায়, দেখো বিভৎস খারাপ রাস্তা। ও বাপ রে বাপ, বাপ লাফাচ্ছি কেন এরকম, পুরো লাফিয়ে গেলাম। ডান দিকের ভিউটা দেখো, পুরো পাহাড়টার প্রতিচ্ছবি না জলের উপর দেখা যাচ্ছে। তোমাকে দেখাতে পাচ্ছি কিনা জানি না, দুদিক থেকে পাহাড়টা নেমেছে, মাঝখান দিয়ে নদীটা বয়ে যাচ্ছে। আহা কি দেখিলাম। পরেরটা তো তোমরা জানোই, জন্মজন্মান্তরেও ভুলিব না, বলতে বলতে গাড্ডা খেয়ে গেলাম। মোটর ব্লগ করতে করতে গাড্ডা খেয়ে যাচ্ছে, আর কি বলবো। আর আমাকে সবাই ওভারটেক করে বেরিয়ে যাচ্ছে, আবার এগোতে হচ্ছে আমাকে। ও নিচটা দেখো, পুরো ঝর্ণার মতন জলটা বয়ে যাচ্ছে, অনেক পাথরও। এই ব্রিজটা দেখো, এটাও একটা বিশাল বড় ব্রিজ। উপরে ওটা কি করেছে আমি জানি না, টানেল মতো করছে। কেমন ভিউ! ও এখান থেকে এখনো 83 কিলোমিটার বাকি মাঙ্গান। 3 ঘন্টা 14 মিনিট ম্যাপ দেখাচ্ছে, কিন্তু ধরে নিতে হবে 5 ঘন্টা লাগবে। এটা উপরে কালিম্পং এর দিকে যায়, আর আমরা নিচের দিকে চলে যাব, যেটা তোমার মাঙ্গানের দিকে যাচ্ছে, মানে সিকিমের দিকে যাচ্ছে। একবার কালিম্পং আসতে হবে, জানো তো। কালিম্পং এর পাশ দিয়ে আগে একবার বেরিয়ে গেছি সিকিমে, কালিম্পং যাওয়া হচ্ছে না। কালিম্পং বলছে যে আমাকে তোমরা অবহেলা করছো। ঠিক আছে, আমারও দিন আসবে। এখানে রিভার রাফটিং হয় এই জায়গাটাতে। এই দেখো, রিভার রাফটিংয়ের জন্য এই গাড়িগুলোতে বোটগুলো রাখা হয়েছে। এই সিকিমের স্মৃতি পুরো তাজা হয়ে যাচ্ছে। এই রাস্তাতেই গেছিলাম। এবারে গন্তব্য উত্তর, আগের বারে গন্তব্য ছিল পূর্ব। বাদিকে আরেকটা ব্রিজ দেখতে পাচ্ছ, এই ব্রিজটা আমরা ধরবো না, আমরা সোজা যাবো। এখন সময় হয়েছে দুটো, ছোট্ট ব্রেক নিয়েছি, এই ডাইজেস্টিভ বিস্কিট খাচ্ছি। আমার রাজামা থেকে স্পেশাল ভাবে ওইখানে পার্ক করা হয়েছে, আর বাকি বাইকগুলো স্পেশাল নয়, তারা হচ্ছে এইদিকে আছে। খেজুর খেলাম, বিস্কিট, এনার্জি ড্রিঙ্ক। মেবি লাঞ্চ আমরা রংপোতে করবো, আর এখান থেকে 5-10 মিনিট ওয়েট করে আড্ডা মেরে বেরিয়ে যাবো। আড্ডা মারবো না, মানে 5-10 মিনিট এরকম খেয়ে বেরিয়ে পড়বো। এই রাস্তাটা দেখো, দুদিকে অনেক উঁচু উঁচু গাছ, গাছের মধ্যে সূর্যের আলোটা ঝিকিমিকি করছে। তার মাঝখান দিয়ে আমার রাজামশাই পট করে বেরিয়ে গেল। আবার আমরা পাহাড়ে ঢালবে নিচের দিকে নামছি। নিচের দিকে নামতে বেশ মজা লাগে। আমি না ভাবতে পারছি না, আমি প্রথমবার পাহাড়ি রাস্তায় বাইক চালাচ্ছি, এত সুন্দরভাবে রাইড করে নিচ্ছি। ওফ, আর আমার এক ফোঁটা কষ্ট হচ্ছে না। আমি ভাবতাম এগুলো কত কষ্টের কাজ। ঠিক আছে, এবার থেকে আমি প্রমিস করছি প্রচুর ট্রিপ হবে। হ্যাঁ, আর তোমরা আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে আরেকটু উঁচুতে নিয়ে যাও, কারণ বুঝতেই পারছো প্রচুর খাটছি। ও আবার সুন্দর সুন্দর রাস্তা, সুন্দর সুন্দর ভিউ। আজকের ব্লগটা আমি 20 মিনিটের উপর চলে যাবে, আমি কোনোভাবে কমাতে পারবো না। এত সুন্দর দৃশ্য আমি না দেখে কি করবো বলো। উফ, কত লম্বা হবে গাছগুলো বলো তো, প্রায় 4-5 তলা বাড়ির মতন উঁচু হবে। উড়িয়ে বাপ রে বাপ, বাদিকের ভিউটা খালি দেখো, আমি সবাই দেখাতে পারছি না, কত নিচে খাই পুরো। রাংপো 2 কিলোমিটার, আর গ্যাংটক 41 কিলোমিটার। এই যে এই ব্রিজটা ক্রস করলেই আমরা সিকিমে ঢুকে পড়বো। নিচে তিস্তার ভিউটা খালি তোমরা দেখো। ও মাঝখানে এক লোকও দেখতে পাচ্ছি, মাঝখানে একটা চড়া পড়েছে, ওয়েলকাম টু সিকিম। ঢুকে পড়লাম সিকিমে। Shut the lights, go infrared. We can spend all day in bed. ঘড়ির
ঘড়ির কাঁটা এখন বলছে 3:27। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, লাঞ্চ ব্রেক নেওয়া হয়েছে। পেছনে ওইখানে দেখতে পাচ্ছ একটা শিব মূর্তি আছে, এই যে আমার রাজামশাইকে এখানে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে বাকি বাইকগুলো রয়েছে, বাকি দাদারা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ জায়গাটা, এই ওপরটাতে আশা করছি আমরা খেতে পারবো। ওপরের থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। ভিউটা দেখো তোমরা, এই ভিউটার জন্য এখানে প্রচণ্ড প্রাইসি খাবার দাবার। আমরা তো ভেজ থালি নিচ্ছি, উফ, এই ভিউটারই সব টাকা। আমাদের খাবার চলে এসছে। ভিডিও স্বার্থে আমি একটা মোমো টেস্ট করে দেখবো। একটা নিচ্ছি। তোমরাও ভেজ থালি? হ্যাঁ, আমরাও ভেজ থালি। আমাদের ভেজ থালিটা একবার দেখিয়ে দিই। এখানে ভাত দিয়েছে, পাঁপড় দিয়েছে, স্যালাড দিয়েছে, এখানে পেঁয়াজের কিছু একটা তরকারি মনে হচ্ছে, এটা কি আমি জানি না। এটা একটা শাকের কিছু আছে, মটর আলু মনে হচ্ছে, জানি না, এটাও কিছু একটা হবে, আমি বুঝতে পারছি না। এটা ডাল দিয়েছে, দই আছে না, এটা দই আছে। Spend all day in bed. খেতে আমরা বেরিয়ে পড়েছি এখান থেকে। মাঙ্গান এখনও 56 কিলোমিটার। পেট্রোল পাম্পে এসেছি। এখানে পেট্রোলের দাম একটু কম আমাদের ওখান থেকে, 102 টাকা 70 পয়সা। এখান থেকে ফুল ট্যাঙ্কিটা করিয়ে নেব। তেল ভরা কমপ্লিট, 450 টাকার তেল ভরলাম। স্লোপটা দেখো, পুরো ঘুরে নিচে নেমে যাচ্ছে। এখন সময় প্রায় 5টা, আর মনে হচ্ছে না বেশিক্ষণ আলো থাকবে। একটা টানেলের মধ্যে আমরা ঢুকছি। ও, ঢুকলেই গাড়িগুলোর আওয়াজ একদম সুপার বাইকের মতো হয়ে যায়। সিকিমে ঢুকে গেছি বেশ কিছুক্ষণ হলো, সন্ধেও নেমে আসছে, সেরকম পরিমাণ ঠান্ডা কিন্তু লাগছে না। আর এখানে দেখেছো কি এখনো জল জল আছে, একটু কাদা কাদা ব্যাপার আছে। ওয়াটার ক্রসিং রয়েছে। চলো, বেরিয়ে গেছি। ওট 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 ওট। চল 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 চল। উঠে গেছে উঠে গেছে উঠে গেছে। প্রথমে 3-এ ছিল, 2-এ নামালাম, 2-এ নামিয়ে দেখছি একটু কষ্ট হচ্ছে, তারপরে 1-এ দিয়ে ফট করে তুলে ফেললাম। যাই বলো, এই ট্রিপটা করতে কিন্তু বেশ মজা হচ্ছে আমার। তোমরাও এই জিনিসটাকে যদি উপভোগ করো, এনজয় করো, তাহলে এখন এই লাইকটা দিয়ে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। একটা উপরের দিকে যাচ্ছে, একটা নিচের দিকে যাচ্ছে। উপরের দিকে মাঙ্গান, লাচেন, লাচুং, আর নিচের দিকে দেখো লিংনো, লিঙ্গি, এগুলো আছে। তো আমরা উপরের রাস্তা ধরে নিলাম। রাস্তাটা কি পরিমাণ খাড়াই একবার দেখো, উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে, আর রাস্তা আরো খাড়াই হচ্ছে হচ্ছে হচ্ছে। কত বড় একটা পাথর দেখো বাবা, দুটো পাথরের মাঝখান দিয়ে আমরা ঢুকছি। চলে এসেছি আমাদের হোমস্টেতে। আজই একটু ক্লান্ত হয়ে গেছি। সময় প্রায় 9টা। আজকে সত্যি একটু ক্লান্ত হয়ে পড়েছি। এরপর আমরা ডিনার করব, করে রাত্রি ঘুমিয়ে পড়বো। কালকে আমরা এখান থেকে লাচেন যাব। তো অ্যাডভেঞ্চার আরও বাড়তে চলেছে, সবে এটা দ্বিতীয় পর্ব। আর যদি আমার সিরিজটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। তোমার সাথে দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।